হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে আবার নতুন শর্ট ভিডিও নিয়ে। আজকে আমার রেড ডেভিল মানে অ্যাপাচি RTR 160-র দুটো টায়ার আপডেট করব। দেখতে থাকো। এখন সামনের চাকাটা খোলা হলো, এবারে সামনের চাকাটা মেশিনের দ্বারা টায়ারটা চেঞ্জ করা হবে। দেখতে থাকো তোমরা। তো এখন টায়ারটা খোলা হচ্ছে, পুরনো টায়ারটা মেশিনের দ্বারা, দেখতে পাচ্ছ। তো এবারে নতুন টায়ারটা ইনস্টল করা হচ্ছে। নতুন টায়ারটা ইনস্টল করার পরে হাওয়া দেওয়া হচ্ছে। তো এটা হচ্ছে 118/17, আর এটা এখন ইনস্টল করে দেওয়া হলো, দেখতে পাচ্ছ। আর এটা পেছনের টায়ার, রিয়ার টায়ারটা 120/80/17 অ্যাপোলোর আলফা S1 টায়ার এটা। তো এখন পেছনের চাকাটা খুলে নেওয়া হলো। পেছনের চাকাটা খুলে নিয়ে এই যে দেখতে পাচ্ছ নতুন টায়ার এখানে ইনস্টল করে দেওয়া হলো, আর এখন হাওয়া দেওয়া হচ্ছে। দুটো টায়ারই আমি একসাথে আপডেট করেছি। সামনে 100/19/17 আর পেছনে 120/80/17। তো এখন ফাইনাল লুক দেখো। পিছনের টায়ার সামনের টায়ার ধুয়ে চেঞ্জ করা হয়ে গেছে। তো এটাই হচ্ছে ফাইনাল লুক। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।